ভাই এটা স্যামসাং ফ্রিজ। কত সিফটি? 16 সিফটি, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল। দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছি আপনার একবারে 20,000 টাকা, 18,000 টাকা, 17,000 টাকা, 16,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি ভাই। ফ্রি? 16 আচ্ছা সিফটি। ভাই এটা কি কালো গরু মিনিস্টার? কালো গরু মিনিস্টার। হ্যাঁ। কত সিফটি? এটা আপনার 16 সিফটি। কন্ডিশন কেমন আছে? ভিতরে দেখা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অরিজিনাল দেখেন এখনো চালু আছে ভাই, উপর হচ্ছে নরমাল। চালু আছে কিন্তু এই যে ঠাকু করে রাখছি ওয়াশ করব বলে। আচ্ছা কন্ডিশন কেমন? গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে দেখেন বোতলের পানি। আর দাম কেমন যাচ্ছে? দাম চাচ্ছি আপনার ভাই একবারে অফারে দিয়ে দিব, ঠিক আছে? দাম চাচ্ছি 25,000। 25,000 একবারে 21,000। 21,000 না, তাহলে কত? 20,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ফ্রি?